কেউ কি কোনো একদিন সমুদ্রের কাছে গিয়ে জিজ্ঞেস করেছো, তুমি এত নীরব কেন? সমুদ্র শুধু মৃদু ঢেউ তুলে হেসেছে, কারণ সে জানে যাদের বুকে সবচেয়ে বেশি গল্প জমে তারা সবচেয়ে বেশি কম কথা বলে। সমুদ্রের দিকে তাকিয়ে থাকলে মনে হয় জীবনও বুঝি এমনই, উপরে শান্ত আর ভেতরে হাজারো ঝড়ের ঢেউ, হাজারো ঝড়ের বসতি। আমারও তো ঠিক তেমন। ঠোঁটে হাসি রেখে বলি আমি ভালো আছি, কিন্তু বুকের গভীরে লুকিয়ে রাখি হাজারটা না বলা কথা, হাজারটা ভাঙা স্বপ্ন আর কিছু মানুষের রেখে যাওয়া স্মৃতি। জানো, সব কষ্ট তো চোখের জল হয়ে ঝরে পড়ে না। কিছু কষ্ট মানুষের চরিত্র বদলে দেয়, কিছু কষ্ট মানুষকে নীরব করে দেয়, আর কিছু কষ্ট শেখায় সবাই আপন হয় না, সবাইকে আপন ভাবতে যেও না। সমুদ্রের ঢেউ কখনো তীরে এসে আছড়ে পড়ে, তবু সে আবার ফিরে যায়, আবার নতুন শক্তিতে ফিরে আসে। জীবনও আমাদের তাই শেখায়, পরে যাওয়া লজ্জার নয়, পরে থেকে যাওয়াই আসল হার। যারা আজ তোমাকে বুঝলো না, একদিন হয়তো তারাই তোমার গল্প বলবে। যারা আজ তোমাকে অবহেলা করলো, একদিন তারাই তোমার মূল্য বুঝবে। কিন্তু ততদিনে তুমি অনেক দূরে এগিয়ে যাবে, অনেক দূরে। তাই মানুষের বদলে যাওয়াকে ভয় পেও না। সময় বদলায়, ঋতু বদলায়, মানুষও বদলায়, শুধু নিজের ভালো মনটা যেন বদলে না যায়। একদিন সূর্য ডুবে যাবে, আকাশের রং ফিকে হয়ে যাবে, জোয়ার থেমে যাবে, ঢেউ শান্ত হয়ে যাবে, কিন্তু মানুষের হৃদয়ে রেখে যাওয়া এক ফোঁটা ভালোবাসা, একটি সত্যিকারের হাসি আর একটি আন্তরিক ব্যবহার, সেগুলো কখনো ম্লান হয়ে যায় না। তাই জীবনকে ভালোবাসো, জীবনকে ক্ষমা করতে শেখো, যাদের ভালোবাসো তাদের সময় থাকতে বলো তুমি আমার কাছে ভীষণ মূল্যবান। এ কথাটা বিশ্বাস করো। আর যখন কোনো এক সন্ধ্যায় গভীর সমুদ্রের সামনে দাঁড়াবে, তখন একবার নিজের হৃদয়ের শব্দ শুনে দেখো তো, হয়তো বুঝতে